নমস্কার, ছবিস কিচেনে আমি ছবি আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি যে রেসিপিটা দেখাবো সেই রেসিপিটার নাম হচ্ছে পেশোয়ারি চিকেন। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যেসব সাবস্ক্রাইবাররা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। আমি দেখতে পাচ্ছি অনেক চ্যানেল আমার দেখা হচ্ছে কিন্তু কেউ সাবস্ক্রাইব সেরকম করছে না। তো আমার তো এতে একটা মানে এনার্জি থাকতে হবে বা উৎসাহ একটা আসবে যে আমার মনের মধ্যে যে আমি ভালো ভালো রেসিপি দিচ্ছি বা সামনের দিন আরও ভালো ভালো রেসিপি দেবো, তার জন্য আমারও তো একটুখানি এনার্জি চাই। তো অতএব এনার্জিটা বাড়ানোর জন্য আপনাদেরকে নিশ্চয়ই একটুখানি সাবস্ক্রাইব করতে হবে। তো চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। পেশোয়ারি চিকেন বানাতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে আমি একটু বলে দিই। প্রথমে আমি এখানে নিয়েছি চিকেন, আর লাগছে এখানে নিয়েছি রিফাইন্ড অয়েল, নিয়েছি ফোড়ন দেওয়ার জন্য 2টো শুকনো লঙ্কা, নিয়েছি হলুদ, এখানে নিয়েছি চিনি আর ঘি। আর লাগছে এখানে কাজু বাদামের পেস্ট রেখেছি। এই কাজু বাদামটা পেস্টটা করে এটা একটুখানি জল দিয়ে রেখেছি কারণ এই লিকুইডটা ঢেলে দিতে হবে আমাকে। দিয়েছি এখানে আদা বাটা, এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখানে টমেটো কুচি 2খানা টমেটো কুচি করে নিয়েছি, এখানে হচ্ছে পেঁয়াজ 3খানা পেঁয়াজকে কুচি করে রেখেছি, এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর নুন। আচ্ছা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি প্রথমে এটা ঘিতে করলেই সবচেয়ে ভালো হয়, কিন্তু আমি ঘি এবং রিফাইন্ড অয়েল দুটোই দেব। আমি প্রথমে এখানে তেল নিয়েছি, রিফাইন্ড অয়েল নিয়েছি, রিফাইন্ড অয়েলটা প্রথমে দিয়ে দেবো। আমি এখানে 3 চামচের মতো রিফাইন্ড অয়েল দেবো। রিফাইন্ড অয়েল দিলাম এবং আমি এখানে ঘি দেবো। এই ঘিটা আমি এখানে ঘি দিয়ে দিচ্ছি এখানে 3 চামচের মতো। এবার এটা একটুখানি গরম হবে, গরম আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, প্রথমে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এখানে যে শুকনো লঙ্কা নিয়েছি 2টো শুকনো লঙ্কা আমি ফোড়ন দিচ্ছি। শুকনো লঙ্কাটা একটুখানি ভেজে নেব, হালকা একটু ভেজে নিই। এবার এতে আমি পেঁয়াজ কুচিগুলো ঢেলে দেবো। পেঁয়াজ কুচি রেখেছি এখানে আমার 3খানা পেঁয়াজ কুচি করা আছে, মিডিয়াম সাইজে 3খানা পেঁয়াজ কুচি করা আছে। পেঁয়াজ কুচিটা পুরোটা ঢেলে দিচ্ছি। আমার মাংস আছে 500 গ্রাম, সেই অনুযায়ী আমি সমস্ত উপকরণগুলো দেব। পেঁয়াজটা একটুখানি হালকা লালচে করে একটুখানি ভাজবো, খুব বেশি ভাজবো না। আর আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ বাটা, এখানে আমি পেঁয়াজ বাটা রেখেছি, 2টো পেঁয়াজের বাটা আছে। এই বাটাটা পুরোটা দিয়ে দেবো। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। দেবো হচ্ছে আদা বাটা। আদা বাটাটা এখানে এতটা দেবো না, আমি 2 চামচের মতো আদা বাটা দিলাম। দেবো রসুন বাটা, রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা এখানে পুরোটাই দিয়ে দিচ্ছি। এখানে 7-8 কোয়ার মতো রসুন আমার পেস্ট করে আমি রেখেছি। রসুন বাটাটা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আরেকটুখানি কষাবো। আঁচটা আমি লো টু মিডিয়ামে রেখেছি। আচ্ছা, আমার এটা মোটামুটি একটু কষানো হয়েছে। এবার আমি এর মধ্যে দেবো ওই টমেটো কুচিগুলো।
এখানে আমার দুখানা টমেটো, মিডিয়াম সাইজের দুখানা টমেটো কুচি করা আছে। টমেটো কুচিটা পুরোটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে এবার আমি একটুখানি নুন দেবো, কারণ টমেটোটা তাহলে মজে যাবে। পরিমাণ মতো আমি নুন দিয়ে দিচ্ছি। নুন দেবো। এবার দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো পরিমাণ মতো দিচ্ছি। একটু লঙ্কার গুঁড়ো দেবো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দুটোই আছে। আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারের জন্য, আর লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু হালকা ঝাল। এবার এটাকে আমাকে কিছুক্ষণ কষাতে হবে। আচ্ছা, মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে দিলাম। আচ্ছা, এই রেসিপিটা খুব সুন্দর একটা রেসিপি। আপনারা এটা রুটি, পরোটা, লুচির সঙ্গে খেতে পারেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। খুব ভালো রেসিপি। আমি এখন যেসব রেসিপিগুলি দিচ্ছি পরপর, সেগুলো আপনারা একটু দেখবেন, কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এইটাকে আমি এবার কষাতে থাকবো। এবার মাংসগুলো আমি দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে কষাবো। এবার আমি একটু এর মধ্যে, এখানে আমি কাজু বাদামের পেস্ট রেখেছি। কাজু বাদামের পেস্টটা আমি পুরোটা দিয়ে দেবো। এটার মধ্যে কিন্তু জল দিলেও সামান্য একটু জল দেওয়া যাবে, কিন্তু জল না দিলে সবচেয়ে ভালো। কিন্তু জল না দিয়ে করলে এটা সবচেয়ে ভালো। এটা একটুখানি কষা কষা মতো হবে, আর খুব মজিয়ে করতে হবে, একদম লো আছে এটা করার নিয়ম। আমি কাজু বাদামের পেস্টটা দিয়ে দিলাম। এবার এটাকে আমি এই শুদ্ধ আমি একটু কষাতে থাকবো। আচ্ছা, আমি আস্তে আস্তে করে দিয়ে আমি আস্তে আস্তে করে কষাচ্ছি। আমি এবার একটুখানি এর মধ্যে চিনি অ্যাড করব। চিনি দিলাম। এবার আমি এটাকে খুব আস্তে দিয়ে একদম লো আছে আমি এটাকে আস্তে আস্তে করে কষিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। বেশি আমি সামান্য একটুখানি জল দেব, কিন্তু অল্প, একদম সামান্য একটু জল দেবো। এটা জল একদম না দিলে সবচেয়ে ভালো হয়, কিন্তু আমি তাও একটু সামান্য একটু জল দিচ্ছি। ব্যাস, আমি আর জল দেবো না। এটা আপনারা যখন করবেন একদম ধিমে আঁচ দিয়ে করবেন, কারণ কি যে কোনো মাংস বা যে কোনো তরকারি যখনই রান্না করা হয়, যত তাড়াহুড়ো না করে একটুখানি ধৈর্য ধরে একটুখানি আঁচটা আস্তে করে দিয়ে যতটা পারবেন আস্তে আস্তে করে কষিয়ে যত রান্না করবেন, তত দেখবেন যে কোনো রান্না, শুধু মাংস বলে না, যে কোনো রান্নাই আপনার টেস্ট হবে। এটা আমি যা জানি আর কি, আমি নিজে যেটা করি। আমি রান্নার সময় আমি একটুখানি ধৈর্য ধরে আমি একটু রান্না করি, সে সময় আমি মন অন্যদিকে দিই না। এটাই হচ্ছে আমার প্রিন্সিপাল বলতে পারি। আচ্ছা, এবার আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য আমি একটুখানি ঢেকে দেবো। তার আগে একটা কথা বলি, অনেকে আমার চ্যানেলটা দেখছেন, আমি দেখতে পাচ্ছি, কিন্তু সাবস্ক্রাইব সেরকমভাবে করছেন না। তো আমি চাই যে সামনের দিন আরও নিত্য নতুন যেসব রেসিপি দেবো, বা অনেক ভালো ভালো রেসিপি আমার কাছে আছে, আমি সেই সব রেসিপিগুলো আমি আপনাদেরকে দেবো বা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তার জন্য তো আমাকে একটু সাবস্ক্রাইব করতেই হবে। হ্যাঁ, অতএব সবাই একটু দেখবেন, আমাকে একটু সাবস্ক্রাইব করবেন, তাতে আমি খুব খুশি হব এবং আপনাদেরকে খুশি হয়ে ভালো ভালো রেসিপি আপনাদেরকে সামনের দিন দেখানোর চেষ্টা করব। এবার আমি এটাকে একটুখানি ঢেকে দিচ্ছি, সেদ্ধ হলে তারপর আমি ফিরে আসছি।
আচ্ছা, মাংসটা আমার দেখে নিই একটুখানি, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে আমার মাংসটা দেখে মনে হচ্ছে। হ্যাঁ, হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটুখানি অল্প একটু লাস্টে সামান্য একটুখানি ঘি অ্যাড করবো। একটুখানি ঘি দেবো, মানে ঘি দিচ্ছি অল্প, 1 চামচের মতো ঘি দিলাম। আচ্ছা, এইবার আমার লাস্টে একটা কাজ আছে, আমি মাংসটা এখন একটু সাইডে রাখবো। এবার এটা আমি সাইডে রেখে আপনাদের একটা জিনিস আমি দেখাচ্ছি। এটা হচ্ছে পেশোয়ারি চিকেন, এটাই হচ্ছে আসল এই মাংসটা আমি কিন্তু একটা সাইডে নুনে রাখছি। এবার আমি একটা রুটি ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনিটার মধ্যে আমি 2 টুকরো মাংস একটু তুলে নেব। আচ্ছা, এখানে আমি 2 টুকরো মাংস আমি এখানে এই রুটি ছাঁকনির উপর রেখে দিয়েছি, ঠিক আছে? এইটাকে আমি এবার একটুখানি সেঁকব। এটাকে আমি একটু সেঁকে নিচ্ছি। সেঁকে নিয়ে এবার আমি এটা, এই যে কড়াইটার মধ্যে মাংস আছে, এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। এবার এর মধ্যে এই মাংস 2 টুকরোকে আমি এবার মিশিয়ে দিলাম, ঠিক আছে? এইবার এটা আবার এটাকে এর মধ্যে মাংসের সঙ্গে আমি এটা এই মাংস 2 টুকরোকে আমি এখানে মিশিয়ে দিলাম। পেশোয়ারি চিকেনের এইটাই হচ্ছে ঐতিহ্য, কারণ কি মাংসটা এই যে সেঁকা হলো, এই সেঁকার সময় একটা ধোঁয়াটে একটা গন্ধ হয়, সেই এই মাংসের মধ্যে সেই সেন্টটা আসবে, এই জন্য এটা সেঁকা। এটা গ্রিলার থাকলে খুব ভালো হয়, কিন্তু আমার সেটা নেই, যার জন্য আমি এইভাবে আপনাদের দেখালাম, একটু সহজ করে দেখালাম, আপনারা যেন ঘরে এটা করতে পারেন। আচ্ছা, এবার আমি মাংসটা নামিয়ে ফেলবো, আমার হয়ে গেছে। এই হচ্ছে আমার পেশোয়ারি চিকেন। আপনারা এটা দেখুন। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। বারবার বলে দিচ্ছি, কারণ সামনের দিন আরও ভালো ভালো রেসিপি আসছে, সেই রেসিপিগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা জানতে পারবেন যে এখনই রেসিপিটা দেওয়া হলো। আর সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কি বলবো, আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, ততক্ষণের জন্য নমস্কার।